আসসালামু আলাইকুম। আরএসি ইঞ্জিনিয়ার্স প্রাইভেটে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো একটা সেন্ট্রাল এয়ার কুলিং সিস্টেমে অথবা ভিআরএফ এয়ার কুলিং সিস্টেমে কিভাবে ডাক্টিং করতে হয় এবং এই ডাক্টিং ডিজাইনটা কিভাবে করতে হয়। আজকে এটা পার্ট 1। তো যারা এই জিনিসটা শিখতে ইচ্ছুক তারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের একদম বেসিক লেভেল থেকে শেখাবো এবং কি যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন এবং কি ভালো লাগলে লাইক করবেন, না লাগলে ডিসলাইক করতে পারেন, এটা আপনার ব্যাপার। তো ধরে নিই আমার এখানে 6টা রুম আছে। ধরেন যে এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, তো 6টা রুম। তো এই ভিতরটা হচ্ছে করিডোর। তাহলে আমরা সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং কী করে থাকি যে কোনো সময় আলাদা আলাদা রুমে আলাদা আলাদা মেশিনও দিই এবং কি একটা মেশিন থেকে 6টা রুমও আমরা সাপ্লাই করে থাকি। তো এটা ধরেন আমি একটা এফসিউ দিয়ে দেখাইছি আপনাদের, এটা এফসিও হতে পারে, এইচইও হতে পারে। তো ধরে নিই আমার যেহেতু 6টা রুম, এখানে আমি কোনো ডাইমেনশন দিইনি, রুমের ক্যাপাসিটি দিইনি, কিন্তু আমি সবগুলাই সমান ডিস্টেন্স ধরে নিয়েছি, সমান সাইজ। আমি ধরে নিয়েছি প্রত্যেকটা রুমের জন্য আমার 1 টন করে ক্যাপাসিটি। তাহলে 1 টন করে ক্যাপাসিটি হলে করিডোরটা আমরা ঠান্ডা করব না, শুধুমাত্র এই রুমগুলাই ঠান্ডা করবে, এই 6 উপরে 3টা রুম, নিচের 3টা রুম। তাহলে আমাদের করতে হবে কি, এখানে একটা মেশিন দিতে হবে। হওয়ার পরে তাহলে আমরা আমাদের সর্বপ্রথম করতে হবে কি, রুমের ভিতর বাতাসটা সার্কুলেশন করার জন্য আমাদের একটা ডিফিউজার দিতে হবে। ধরে নিই এই মেশিনটার আমার ক্যাপাসিটিটা হচ্ছে 2400 সিএফএম, কারণ আমরা অনেকেই জানি যে কমার্শিয়াল এয়ার কন্ডিশনিংয়ের 400 সিএফএমে 1 টন আমরা ধরে থাকি। তাহলে 4/6 2400 সিএফএম। তাহলে আমার কী হবে, প্রতিটা রুমে আমার কত সিএফএম করে হবে, তাহলে 1 টন হলে 400 সিএফএম করে হবে। 400 সিএফএম করে যদি হয় তাহলে আমি এখানে একটা করে নিলাম। তো প্রত্যেকটা রুমে আমি এটা এই যে কপি বাটন এখানে ধরে প্রতিটা রুমে আমি এখানে বসে নিলাম। 400 সিএফএম ক্যাপাসিটি, 400 সিএফএম ক্যাপাসিটি। নেওয়ার পর আপনি করবেন কি, প্রত্যেকটা রুমে এই যে দেখেন আমি এটাকে কেটে নিই, আপনাদের না কাটলে আসলে বুঝতে পারবেন না। ধরেন এটা একটা ডিফিউজার, এই ডিফিউজারটা আপনার করতে হবে কি, প্রত্যেকটা রুমের একদম সেন্টারে প্রতিস্থাপন করতে হবে। করার পরে আপনার ডাক্টিংটা করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমত আমরা রুমের ক্যাপাসিটিটা লিখেই রাখবো কাজের সুবিধার্থে। এরপরে আমরা করব কি, আমরা এই ডিফিউজারটা প্রত্যেকটা রুমের সেন্টারে আমরা রাখবো। সেন্টারে নেওয়ার জন্য আমরা একটা কাজ করতে পারি, ধরেন এই লাইন বাটন আমরা টেনে, ধরুন যে এই রুমের এখান থেকে একটা দাগ দিলাম, এখান পর্যন্ত একটা নিলাম, আবার একটা লাইন এনে নিয়ে তাহলে ধরেন এইটাকে আমরা করলাম কপি করে, এই যে মাঝখানে আমরা সিলেক্ট করে এরকম বসায় নিলাম। বসায় নেওয়ার পর আপনি করতে পারেন কি, প্রত্যেকটা রুমে আপনি এইভাবে দাগ টেনেও করতে পারেন, অথবা আপনি আলাদাভাবে করতে পারেন কি, যে একটা রুম যেহেতু রুমের সাইজগুলো সেম, তাহলে আমি যে কোনো একটা রুমের এই কোণার মধ্যে ধরলেই এইভাবে যদি আমি পেস্ট করি তাহলেই হয়ে যাবে। এখন হয়ে গেল। এখন তো এই লাইনগুলোর আসলে দরকার নেই, এটা আমি আপনাদের বোঝানোর স্বার্থে করেছি। দেওয়ার পরে আপনার করতে হবে কি, এখন প্রত্যেকটা জায়গা থেকে একটা করে এই ডিফিউজার থেকে এই ডিফিউজারতে প্রত্যেকটা ডিফিউজার আমি একটা সেমভাবে আসলে দাগ টেনে নিচ্ছি, লাইন টেনে নিচ্ছি। এই যে মাথাটা বেশি হয়ে গেছে, বেশি হলে আমরা ট্রিম করে নিব, এটা আসলে অটোকেটের ফাংশন, এর জন্য না। আমরা এই লাইনটা আসলে বোঝা যাচ্ছে না, এই জন্য লাইনটা আমরা হাইলাইট করার জন্য এখন আমরা লেয়ারটা চেঞ্জ করে দিয়ে লাইনটাকে একটু মোটা করে নিব যাতে বুঝতে সুবিধা হয়, এবং কি কালারটা চেঞ্জ করে নেব। কালারটা আমরা কি কালার নেব, গ্রিন কালার নিতে হবে, এই কালারটাই নিই। তাহলে কি নেওয়ার পরে মেজ বাটন দিকে প্রত্যেকটা আমরা কালার সেম করে নিলাম।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমার করতে হবে কি, এই ডাক্টিংটা আসলে আমার কিন্তু একটা এফসিউ থেকে কিভাবে সাপ্লাই করতে পারবো, এমনি সাপ্লাই ডিফিউজারগুলো আমি দিয়েছি। আর এখানে আমি ইউজ করতে হবে কি, আমার যদি একটা সাপ্লাই দিয়ে একটা রিটার্ন ইউজ করতে হবে। আমি এখানে যেহেতু মেশিনটা এমনিতেই আমি এখানে দেখাইছি, আমি আসলে করবো কি, এই মেশিনটা করবো কি এই ভেতরে বসাবো। ভেতরে বসাইলে একটা সুবিধা আছে যে আমার যেহেতু এফসিউতে আমরা দেখবেন যে যদি আমাদের এয়ার হ্যান্ডেলিং ইউনিট হয়, এইচইউ হয়, তাহলে আমাদের এইচইউর স্ট্যাটিক প্রেশারটা সবসময় বেশি হয়ে থাকে। এইচইউ স্ট্যাটিক প্রেশার যেহেতু বেশি, এই জন্য আমরা রিটার্নেও গ্রিল ইউজ করি, এবং এফসিউ তো ম্যাক্সিমাম সময় আমাদের করি কি, আমার আসলে অটোকেটে এখানে এইরকম করার কারণটা কি, আসলে একটু দেখতে পাচ্ছেন যে অনেক স্লো হচ্ছে, কারণ কি আমি স্ক্রিন রেকর্ড করতেছি। তো স্ক্রিন রেকর্ড করলে কিছু কিছু বাটনে ক্লিক করার সাথে আমার ভিডিওটা কেটে যায়, এই জন্য আমি আসলে অটোকেট অত স্পিডে করতে পারছি না। যদি আমি কিছু কিছু বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আমার এই রেকর্ডিংটা কেটে যাবে, এই জন্য আমার আসলে কাজ করতে একটু প্রবলেম হচ্ছে অটোকেটে। আপনারা আবারও পাইবেন না যে আমি নিজেই আসলে পারতেছি না, যখন আমরা কাজ করি অবশ্য খুবই স্পিডে করি, ওই সময় তো আমার রেকর্ডিং করতে হয় না, এই রেকর্ডিংয়ের জন্যই আমার আসলে এই প্রবলেমটা হচ্ছে। তো তাহলে কি হলো, আমি এটা করিডোরের মধ্যে মেশিনটা বসাইলাম। তো করিডোরের মেশিন বসালে হবে কি, আমার প্রত্যেকটা রুমের এখানে আমার সিলিংয়ের এখানে একটা করে কেটে দেবো জায়গা, কেটে দিলে হবে কি, রুমটা অটোমেটিক এখান থেকে সাপ্লাই হবে, পুরো রুমটা সার্কুলেশন হবে, আর এই দিক থেকে আমাদের বাতাসটা অলরেডি এই মেশিনের পিছনে আসবে অটোমেটিক। এটাকে বলে আমরা ফলস রিটার্ন। আর যদি আমরা এখানে এইচইউ দিয়ে ডিজাইন করতাম যে মেশিনটার স্ট্যাটিক প্রেশার অনেক বেশি থাকতো, ফ্যানটার স্পিড অনেক বেশি থাকতো, সেই জায়গায় আমরা করতাম কি, একটা সাপ্লাই গ্রিল, একটা সাপ্লাই গ্রিল থাকতো, একটা রিটার্ন গ্রিল থাকতো, অথবা সাপ্লাই ডিফিউজার রিটার্ন গ্রিল, অথবা সাপ্লাই ডিফিউজার সাপ্লাই রিটার্ন ডিফিউজার, দুইটাই দেওয়া যায়। এটা কোনো ব্যাপার না, জাস্ট এয়ার টার্মিনালের ডিজাইনটা একটু চেঞ্জ হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই জন্য আজকে আমাদের তাহলে কি হয়ে গেল, একটা এফসিউ থেকে কিভাবে রুমের ভিতরে কানেক্ট করতে হয়, এই জিনিসটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো এখন শুধু বাকি আছে এই ডাক্টিংয়ের সাইজিংটা কিভাবে করতে হয়। এই ডাক্টিংয়ের সাইজিংয়ের জন্য আপনাদের আমি আরেকটা ক্লাস নিব কিভাবে করতে হয়। তো ওই ক্লাসে আপনাদের বিস্তারিত জানাবো। এর আগে যারা নতুন একদমই এই লাইনে, তারা নিজেরাই, আমি যাদের কম্পিউটার নেই তারা করবেন কি, এরকমভাবে ঘর করে এরকমভাবে নিজেরা করবেন। অনেকের মনে হতে পারে যে জিনিসটা তো অনেক সহজ, এটা তো করার কিছু নয়, না আপনারা করবেন। তাহলে আমি করব কি, নেক্সট অন্য একটা ভিডিওতে এই ডাক্টিংয়ের সাইজ কত হবে, এই ডাক্টিং সাইজ কত হবে, এখানে কত সাইজ হবে, এখানে কত সাইজ হবে, সবগুলো সাইজ কিভাবে বের করতে হবে সেটা করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব নেক্সট অন্য একটা ভিডিওর মধ্যে আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।